BY এটা যদি কারো ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিবেন ভিডিওটা। আমি একটু দেখাচ্ছি যে দেখেন BY এই যে পোর্টটা এখানে, তারপর এটা ইয়ারফোনটা কনভার্টার, এখানে ক্যামেরা আর অফ দিয়ে আছে। যদি কারো মোবাইলে এই ইয়ারফোনটা কাজ না করে তখন একটা ওপেন ক্যামেরা নামে একটা অ্যাপস নিতে হবে। ওই অ্যাপস থেকে নিয়ে অ্যাপসের ওখানে গিয়ে মানে ওপেন করে অডিও সোর্স নামে একটা অপশন আছে সেটিংয়ের পরে অডিও সোর্সে যাওয়ার পরে এক্সটার্নাল মাইক্রোফোন দেওয়া থাকবে। ওই জায়গায় গেলে কানেক্ট করে দিলে অটো চালু হয়ে যাবে। এটা খুব সহজে ব্যবহার করা যায়, এই কারণে কারো সমস্যা হবে না মনে করি, আশা করি। আমি নিজে ইউজ করতেছি, ডাইরেক্ট ক্যামেরা দিয়ে করতেছি, ডিপল ক্যামেরা দিয়ে ডাইরেক্ট ওপেন হয়ে গেছে, কোনো সমস্যা হচ্ছে না বর্তমানে। আর এটা ইউজ করতেছি, অনেকগুলো ভিডিও করছি আমি বর্তমানে। সাউন্ড কোয়ালিটি খুব ভালো, আশা করি যারা কিনবেন তারা ঠকবেন না, কারণ কোয়ালিটিগুলো ভালো আর আপনার আত্মবিশ্বাস বাড়ায় দেবে এটা ব্যবহার করে। আর বর্তমানে নকলও বার হয়েছে, এ কারণে একটু মানে আসল কিনা নকল একটু দেখে নেবেন যারা কিনবেন, কিনে আশা করি ঠকবেন না। খুব ভালো সাউন্ড কোয়ালিটি। আর এটার সাথে দেখেন এই যে তারগুলো যে দেখা যাচ্ছে, এই যে এটা এখানে একটা সুইচ আছে নিচে আর উপরে হলো ক্যামেরা দিয়ে, যেটা মানে যদি এই ক্যামেরার সাথে কানেক্ট করবেন ওটার সাথে যদি না হয় তখন উপরে দিয়ে ওই সোর্সটা বার করতে হবে। যে উপরে এটা পোর্টটা উপরে তুলে দিলে কাজ হয়ে যাবে। এই তারটা, এই যে ইয়ারফোনের তা আমি যেটা দিয়ে কাজ করতেছি, তো এই মোটামুটি সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আশা করি যারা নেবেন খারাপ হবে না, ভালো। এটার সাথে আবার DSLR ক্যামেরার সাথে লাগানোর জন্য একটা পোর্ট দিয়ে দিছে, যে এটা পোর্টটা। এটার সাথে আবার একটা ব্যাটারি দিয়ে আছে এটা ভিতরে। এটা খুলে এই যে খোলা যায়, যেখানে একটা ব্যাটারি দিয়ে আছে, এই যে ব্যাটারিটা এটাও সাথে থাকবে। সাথে এই যে ব্যাগ, সাথে ব্যাগ বয়া লেখা আছে অরিজিনাল, এই ব্যাগটা দিয়ে দেবে। এটা যে কোনো জায়গায় ক্লিক করার জন্য ব্যবহার হয়। আর এখানে গাইডলাইনের জন্য একটা বই দিয়ে আছে, এখানে আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা দিয়ে আছে। এই যে বইয়ে পাত দিয়ে আছে, এই যে সুবিধার জন্য যে কীভাবে ব্যবহার করবেন এগুলো দিয়ে আছে। ম্যানুয়াল গাইড বই, কীভাবে ব্যবহার করা যায় এখানে দেওয়া আছে সবগুলো। সব বন্ধুরা আমার মতো আপনারাও ব্যবহার করেন, খুব ভালো লাগবে। আমি যে ইয়ারফোনটা নিজে দিয়ে আছে, খুব ভালো লাগতেছে আমার এটা ইউজ করে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দেখা হবে। পারলে একটু লাইক শেয়ার করে দিবেন ভাই।